একটি মেয়ে ফ্লাইটে বসে আপেল খাচ্ছিল। সে অর্ধেক আপেল জানালা দিয়ে বাইরে ফেলে দেয়। আপেলটি গিয়ে পড়ে এক নির্জন মরুভূমিতে। সেই রাতে প্রচণ্ড বৃষ্টি হয়। বৃষ্টির জলে আপেল থেকে একটি ছোট চারা বেরিয়ে আসে। কয়েকদিনের মধ্যেই চারাটি বড় হতে থাকে। জঙ্গলের পশুরা তা দেখে আনন্দিত হয়, কিন্তু পানির অভাবে গাছটি শুকিয়ে যাচ্ছিল। তখন একটি জিরাফ মুখে পানি এনে চারায় ঢালে। অন্য পশুরাও সাহায্য করে। গাছটি সতেজ হয়ে বড় আপেল গাছে পরিণত হয়। সবাই তার ছায়ায় সুখে থাকত। হঠাৎ এক কাঠুরে গাছ কেটে নেয়। সবাই কান্না করে, কারণ কেউ লাইক বা সাবস্ক্রাইব করেনি।